হে আদি জননী সিন্ধু, বসুন্ধরা সন্তান তোমার, একমাত্র কন্যা তব কোলে। তাই তন্দ্রা নাহি আর চক্ষে তব, তাই বক্ষ জুড়ি সদা শঙ্কা, সদা আশা, সদা আন্দোলন। তাই উঠে বেদ মন্ত্র সমভাষা, নিরন্তর প্রশান্ত অম্বরে। মহেন্দ্র মন্দির পানে অন্তরের অনন্ত প্রার্থনা, নিয়ত মঙ্গল গানে ধ্বনিত করিয়া দিশি দিশি। আমি পৃথিবীর শিশু, বসে আছি তব উপকূলে। শুনিতেছি ধ্বনি তব, ভাবিতেছি বোঝা যায় যেন কিছু কিছু মর্ম তার, বোবার ইঙ্গিত ভাষা হেন আত্মীয়ের কাছে। মনে হয় অন্তরের মাঝখানে নাড়িতে যে রক্ত বহে, সেও যেন ওই ভাষা জানে, আর কিছু শেখে নাই। মনে হয় যেন মনে পড়ে যখন বিলীনভাবে ছিনু ওই বিরাট জঠরে, অজাত ভুবন ভ্রূণ মাঝে লক্ষ কোটি বর্ষ ধরে ওই তব অবিশ্রাম কলতান অন্তরে অন্তরে মুদ্রিত হইয়া গেছে। সেই জন্ম পূর্বের স্মরণ, গর্ভস্থ পৃথিবী পরে সেই নিত্য জীবন স্পন্দন তব মাতৃহৃদয়ের অতি ক্ষীণ আভাসের মতো জাগে যেন সমস্ত শিরায়। আমারও চিত্তের মাঝে তেমনি অজ্ঞাত ব্যথা ভরে, তেমনি অচেনা প্রত্যাশায় অলক্ষ্য সুদূর তরে উঠিছে মর্মর স্বর। মানব হৃদয় সিন্ধু তলে যেন নব মহাদেশ সৃজন হতেছে পলে পলে, আপনি সে নাহি জানে। শুধু অর্ধ অনুভব তারি বেকুল করেছে তারে, মনে তার দিয়েছে সঞ্চারী আকার প্রকারহীন তৃপ্তিহীন এক মহা আশা। প্রমাণের অগোচর প্রত্যক্ষের বাহিরেতে বাসা, তর্ক তারে পরিহাসে, মর্ম তারে সত্য বলি জানে। সহস্র বেঘাত মাঝে তবুও সে সন্দেহ না মানে। জননী যেমন জানে জঠরের গোপন শিশুরে, প্রাণী যবে স্নেহ জাগে, স্তনে যবে দুগ্ধ উঠে পুরে। প্রাণ ভরা ভাষা হরা দিশাহারা সেই আশা নিয়ে চেয়ে আছি তোমা পানে। তুমি সিন্ধু প্রকাণ্ড হাসিয়ে টানিয়া নিতেছ যেন মহাবেগে, কি নারীর টানে আমারে মর্মখানি তোমার তরঙ্গ মাঝখানে।